दुआरे प्रस्तुत गाड़ी बेला दीप्रहर हेमंतेर रौद्र क्रमे होते प्रखर जनशून्य पल्ली पथे ढुली उड़े जाए मध्याह्न बतासे स्निग्ध अश्वत्थेर छाय क्लांत वृद्धा भिखारिणी जीर्ण वस्त्रपाती घुमाए पड़े जेन रौद्रमयी राति झा झा करे चारिदिक निस्तब्ध निझुम शुधु मोर घरे नाही विश्रामेर घुम गिएछे आश्विन पूजार छुटीर शेषे फिरे जेते हबे आजी बहुदूर देशे सेई कर्मस्थाने वृत्तगण व्यस्त हये माझिछे जिनिसपत्र दौड़ाधड़ी लये हाँकाहाँकि डाकाडाकि ए घरे ओ घरे घरेर गृहिणी चक्षु छलछल करे ब্যথিছে বক্ষের কাছে পাষাণের ভার তবুও সময় তার নাহি কাঁদিবার এক দণ্ডতরে বিদায়ের আয়োজনে ব্যস্ত হয়ে ফিরে যথেষ্ট না হয় মনে যতবারে বোঝা আমি বলি এ কি কাণ্ড এত ঘট এত পট হাড়ি সরা ভাণ্ড বোতল বিছানা বাক্স রাজ্যের বোঝাই কি করি বলই কিছু এর রেখে যাই কিছু লই সাথে সে কোথায় কর্ণপাত নাহি করে কোনো জন কি জানি তুই বাত এটা ওটা আবশ্যক যদি হয় শেষে তখন কোথায় পাবে বিভূই বিদেশে সোনামুখ সরু চাল সুপারি ও পান ও হাড়িতে ঢাকা আছে দুই চারিখান গুড়ের পাটালি কিছু ঝুরা নারিকেল দুই ভাণ্ড ভালো রাই সরিষার তেল আমসত্ত্ব আমচুর সের দুই দুধ এই সব শিশি কৌটা ওষুধ বিষুধ মিষ্টান্ন রহিল কিছু হাড়ির ভিতরে মাথা খাও ভুলিও না খেয়েও মনে করে বুঝিন যুক্তির কথা বৃথা বাক্য ব্যয় বোঝাই হইল উঁচু পর্বতের ন্যায় তাকানো ঘড়ির পানে তারপরে ফিরে চাহিল প্রিয়ার মুখে কহিলাম ধীরে তবে আসি অমনি ফিরায় মুখখানি নত শিরে চক্ষু পরে বস্ত্রাঞ্চল টানি অমঙ্গল সুজল করিল গোপন বাহিরে দ্বারের কাছে বসে অন্য মন কন্যা মোর চারি বছরের এতক্ষণ অন্য দিনে হয়ে যেত স্নান সমাপন দুটি অন্য মুখে না তুলেতে আঁখি পাতা মুদিয়া আসিত ঘুমে আজি তার মাতা দেখে নাই তারে এত বেলা হয়ে যায় নাই স্নানাহার এতক্ষণ ছায়া প্রায় ফিরিতেছিল সে মোর কাছে ঘেসে চাহিয়া দেখিতেছিল মৌন নির্নিমেষে বিদায়ের আয়োজন শ্রান্ত দেহে হেবে বাহিরের দ্বার প্রান্তে কি জানে কি ভেবে চুপি চাপি বসেছিল কহিনু যখন মা গো আসি সে কহিল বিষণ্ণ নয়ন ম্লান মুখে যেতে আমি দিব না তোমায় যেখানে আছিল বসে রহিল সে থায় ধরিল না বাহু মোর রুধিল না দ্বার শুধু নিজ হৃদয়ের স্নেহ অধিকার প্রচারিল যেতে আমি দিব না তোমায় তবুও সময় হল শেষ তবু হায় যেতে দিতে হল ওরে মোর মূঢ় মেয়ে কে রে তুই কোথা হতে কি শকতি পেয়ে কহিলি এমন কথা এত স্পর্ধা ভরে যেতে আমি দিব না তোমায় চরাচরেই কাহারে রাখিবি ধরে দুটি ছোট হাতে গরবিনী সংগ্রাম করিবি কার সাথে বসি গৃহদ্বার প্রান্তে শ্রান্ত ক্ষুদ্র দেহ শুধু লয়ে ওইটুকু বুক ভরা স্নেহ ব্যথিত হৃদয় হতে বহু ভয়ে লাজে মর্মের প্রার্থনা শুধু ব্যক্ত করা সাজে জগতে শুধু বলে রাখা যেতে দিতে ইচ্ছা নাহি হেন কথা কে পারে বলিতে যেতে নাহি দিব শুনি তোর শিশু মুখে স্নেহের প্রবল গর্ববাণী সকৌতুকে হাসিয়া সংসার টেনে নিয়ে গেল মোরে তুই শুধু পরাভূত চোখে জল ভরে দুয়ারে রহিলি বসে ছবির মতন আমি দেখে চলে এনু মুছিয়া নয়ন চলিতে চলিতে পথে হেরি দুই ধারে শরতের শস্য ক্ষেত্র নত শস্য ভারে রৌদ্র পোহাইছে তরুশ্রেণী উদাসীন রাজ পথপাশে চেয়ে আছে সারাদিন আপন ছায়ার পানে বহে খরবেগ শরতের ভরা গঙ্গা
শুভ্র খণ্ডমেঘ, মাতৃদুগ্ধ পরিতৃপ্ত সুখ নিদ্রারত সদ্যজাত সুকুমার গোবৎসের মতো নীলাম্বরে শুয়ে দীপ্ত রুদ্রে অনাবৃত যুগ যুগান্তর ক্লান্ত দিগন্ত বিস্তৃত ধরণীর পানে চেয়ে ফেলিল নিঃশ্বাস। কি গভীর দুঃখে মগ্ন সমস্ত আকাশ সমস্ত পৃথিবী, চলিতেছি যত দূর শুনিতেছি একমাত্র মর্মান্তিক সুর, যেতে আমি দিব না তোমায় ধরণীর প্রান্ত হতে নীলাভ্রের সর্বপ্রান্ত তীর, ধ্বনিতেছি চিরকাল অনাদ্যন্ত রবে যেতে নাহি দিব যেতে নাহি দিব, সবে কহে যেতে নাহি দিব তৃণ ক্ষুদ্র অতি, তারেও বাঁধিয়া বক্ষে মাতা বসুমতি কহিছেন প্রাণপণে যেতে নাহি দিব। আয়ুক্ষীণ দীপ মুখে শিখা নিব নিব আধারের গ্রাস হতে কেটা নিছে তারে, কহিতেছে শতবার যেতে দিব না রে এ অনন্ত চরাচরে, স্বর্গ মর্তছে সবচেয়ে পুরাতন কথা সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দিব হায় তবু যেতে দিতে হয় তবু চলে যায়। চলিতেছে এমনি অনাদিকাল হতে প্রলয় সমুদ্রবাহী সৃজনের স্রোতে প্রসারিত ব্যগ্রবাহু জ্বলন্ত আঁখিতে, দিব না যেতে ডাকিতে ডাকিতে হু হু করে তীব্র বেগে চলে যায় সবে, পূর্ণ করে বিশ্বতটাত্ম কলরবে সম্মুখ উর্মিরে ডাকে পশ্চাতের ঢেউ, দিব না যেতে নাহি শুনে কেউ নাহি কোনো সাড়া। চারিদিক হতে আজি অবিশ্রাম কর্ণে মোর উঠিতেছে বাজি, সেই বিশ্বমর্মভেদী করুণ ক্রন্দন মোর কন্যা কণ্ঠস্বরে, শিশুর মতন বিশ্বের অবোধ বাণী চিরকাল ধরে যাহা পায় তাই সে হারায়, তবু তোরে শিথিল হল না মুষ্টি তবু অবিরত সেই চারি বৎসরের কন্যাটির মতো, অক্ষুণ্ণ প্রেমের গর্বে কহিছে সে ডাকি যেতে নাহি দিব। ম্লান মুখ অশ্রু আঁখি দণ্ডে দণ্ডে পলে পলে টুটিছে গরব, তবু প্রেম কিছুতে না মানে পরাভব, তবু বিদ্রোহের ভারে রুদ্ধ কণ্ঠে কয় যেতে নাহি দিব। যতবার পরাজয় ততবার কহে আমি ভালোবাসি যারে, সে কি কভু আমা হতে দূরে যেতে পারে, আমার আকাঙ্ক্ষা সময় এমন আকুল এমন সকল বাড়া এমন অকুল এমন প্রবল বিশ্বে আছে কিছু আর, এত বলি দর্প ভরে করে সে প্রচার যেতে নাহি দিব। তখনই দেখিতে পায় শুষ্ক তুচ্ছ ধুলি সম উড়ে চলে যায় একটি নিঃশ্বাসে তার আদরের ধন, অশ্রু জলে ভেসে যায় দুইটি নয়ন, ছিন্ন মূল তরু সম পরে পৃথ্বীতলে হত গর্ব নত শির, তবু প্রেম বলে সত্য ভঙ্গ হবে না বিধির, আমি তার পেয়েছি স্বাক্ষর দেওয়া মহা অঙ্গীকার চির অধিকার লিপি, তাই স্ফীত বুকে সর্বশক্তি মরণের মুখের সম্মুখে দাঁড়াইয়া সুকুমার ক্ষীণতনুলতা বলে মৃত্যু তুমি নাই। কেন গর্ব কথা মৃত্যু হাসে বসি, মরণ পীড়িত সেই চিরজীবী প্রেম আচ্ছন্ন করেছে এই অনন্ত সংসার, বিষণ্ণ নয়ন পরে অশ্রু বাষ্প সম ব্যাকুল আশঙ্কা ভরে চিরকম্পমান, আশাহীন শ্রান্ত আশা টানিয়া রেখেছে এক বিষাদ কুয়াশা বিশ্বময়, আজি যেন পড়েছে নয়নে দুখানি অবোধ বাহু, বিফল বাঁধনে জড়ায়ে পড়িয়া আছে নিখিলের ঘিরে শুষ্ক শোকাত, চঞ্চল স্রোতের নীড়ে পড়ে আছে একখানি অচঞ্চল ছায়া, অশ্রু বৃষ্টি ভরা কোন মেঘের সে মায়া। তাই আজি শুনিতেছি তরুর মর্মরে এত ব্যাকুলতা, অলস ঔদাস্য ভরে মধ্যাহ্নের তপ্ত বায়ু মিছে খেলা করে শুষ্ক পত্র লয়ে, বেলা ধীরে যায় চলে
ছায়া দীর্ঘতর করি অশ্বত্থের তলে, মেঠোসুরে কাঁধে যেন অনন্তের বাসি, বিশ্বের প্রান্তর মাঝে শুনিয়া উদাসী বসুন্ধরা বসিয়া আছেন কূলে, দূরব্যাপী শস্য ক্ষেত্রে জাহ্নবীর কূলে, একখানি রৌদ্রপীঠিরণ্য অঞ্চল বক্ষে টানি দিয়া স্থির নয়ন যুবল, দূর নীলাম্বরে মগ্ন মুখে নাহি বাণী, দেখিলাম তার সেই ম্লান মুখখানি, সেই দ্বার প্রান্তে লীন স্তব্ধ মর্মাহত মোর চারি বৎসরের কন্যাটির মতো।